हेलो एवरीवन, मैथ डीवीएस मैडम क्लासे तुम्हारे सकल के स्वागतम। आमी डीवीएस मैडम। आज के आलोचनार विषय हच्छे इंग्लिश। इंग्लिशेर पैराग्राफ राइटिंग आज के करब। ओके, अनेक दिन मैथ शिखलाम, आज के एक इंग्लिश करब। ताहले पैराग्राफ राइटिंग अनेक धरनेर हय, अनेक पैराग्राफ राइटिंग हय, जेगुलो तोमादेर आमार काछे रिक्वेस्ट एसेछे सेगुलो निये आलोचना करब। ग्रामारेर प्रचुर क्लास आमी दिये दिएछि, सेगुलो फलो करबे। एखन आमरा किछु प्याराग्राफ करब, परपर परपर प्याराग्राफेर भिडियो तोमादेर थाकबे, प्रत्येके नोटिफिकेशन अन राखबे आर प्रत्येके प्लेलिस्ट ओपेन करबे, सेखान थेकेओ पेये जाबे। ठीक आछे? तो सबार आगे आमरा प्याराग्राफ राइटिंग, आजकेर जे प्याराग्राफ राइटिंगटा आमरा करब सेटा हच्छे माई फेभारिट फेस्टिवल। एबार माई फेभारिट फेस्टिवल माने आमी जेकोनो फेस्टिवल दिते पारि। आमरा माई फेभारिट फेस्टिवल दुर्गा पुजो निये आलोचना करब। जखनी आमरा कोनो प्याराग्राफ लिखब, छोटो करे प्याराग्राफ आमरा प्रथमे शिखछी, सो लिखब। सबार आगे आमरा लिखब होच्छे प्रथमे एकटा टाइटल आमादेर दिते हबे, अर्थात कि विषयेर उपर प्याराग्राफटा लिखछी। देन आमरा खूब छोटो छोटो शर्ट शर्ट सेंटेंसे नेब, शर्ट शर्ट सेंटेंस करे प्याराग्राफगुलो आमरा करब। एबं प्याराग्राफ राइटिंगे आमादेर जे इंट्रोडक्शन सेंटेंस होबे बा प्रथम जे सेंटेंस आमरा लिखब, अवश्यई किन्तु सबजेक्ट मैटारके आमरा हाइलाइट करब। ओके, तो सबार प्रथमे आमरा कि लिखते पारि देखो, आमी लिखब एबं बांग्ला एर मानेगुलो किन्तु प्रतिटा लाइनेर आमी बोले देब। ओके, आमरा प्रथमे लिखते पारि एक नम्बर पॉइंट करे माई, प्रत्येके नोट करे नेबे, आमी जोने लिखिए लिखिए करछि, फेवरेट एफ ए वि ओ यू आर आई टी। ओके, छेड़े छेड़े लिखलाम जाते बुझते पारो, एटा आर लिखलाम, फेवरेट फेस्टिवल एफ ई एस टी आई वी ए एल फेस्टिवल इज, आमी दुर्गा पूजा दिलाम। एबार जे कोनो फेस्टिवल दिए लिखते पारो, आमरा दुर्गा पूजा आज के करब, दुर्गा पूजा। ठीक आछे, माई फेवरेट फेस्टिवल इज दुर्गा पूजा। दैट मीन्स एर माने दाड़ालो कि ना, आमार प्रिय फेस्टिवल होच्छे, माने फेस्टिवल माने होच्छे उत्सव, उत्सव हलो दुर्गा पूजा। नेक्स्ट दो नम्बर पॉइंट करे आमरा लिखबो, एबार आमी पॉइंट करे करे दिच्छी जाते तोमादेर बुझते असुविधा हय, सरि सुविधा हय। एबार तोमरा किन्तु एकसंगेओ पुरो प्याराग्राफ करे लिखे निते पारो। ओके, नेक्स्ट आमरा देबो इट इज the regional actually null festival of west bengal। रिजिनल स्पेलिंग की आर ई जि आई ओ एन ए एल। ओके, तहले लिखलाम कि इट इज द रिजनल फेस्टिवल अफ वेस्ट बेंगल, अर्थात आंचलिक उत्सव। रिजनल फेस्टिवल मैंने हे आंचलिक उत्सव, तहले लिखलाम एटा पश्चिमबंगे एक आंचलिक उत्सव। ओके, नेक्स्ट परेर पॉइंट आमरा देव, दरकार पड़े बांगला जेगुलो बोलछी बांगला मानेगुलो लिखे नेबे। नेक्स्ट तीन नम्बर पॉइंटे आमरा यूज करब, बा तीन नम्बर पॉइंटे आमरा देव the Hindus worship goddess, eta okay, worship goddess g o double d e s goddess d e double s okay, goddess दुर्गा। ओके, तार माने कि दाड़ालो ने हिंदूरा दुर्गा ठाकुरे आराधना करे, गॉडेस दुर्गा माने होच्छे दुर्गा ठाकुर। ओके, ताहले हिंदूरा दुर्गा ठाकुरे आराधना माने वर्शिप माने पूजा करा, आराधना माने होच्छे पूजा। ओके, पूजा करे, वर्शिप माने पूजो। नेक्स्ट चार नम्बर सेंटेंसे आमरा देव शी is the she is the s y m b o l symbol, it's a small letter kintu, okay, she is the symbol of
স্ট্রেংথ, স্ট্রেংথ স্পেলিং কী হবে? STRENGTH, STR, এটা আমি আর লিখি, এরমভাবে লিখি, RENGTH, স্ট্রেংথ, ওকে? শি ইজ দ্য সিম্বল অফ স্ট্রেংথ, অর্থাৎ তিনি শক্তির প্রতীক, সিম্বল মানে হচ্ছে প্রতীক, তার মানে স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি, তার মানে তিনি হচ্ছে শক্তির প্রতীক, শি মানে তিনি বোঝাচ্ছি আমরা, ওকে? বা আমরা দুর্গা ঠাকুর এইভাবেও লিখতে পারতাম, যে দেবী দুর্গা ইজ দ্য সিম্বল অফ স্ট্রেংথ, এটাও দিতে পারতাম, বাট শি ইজ দ্য সিম্বল অফ স্ট্রেংথ, এটা দেওয়াই আমাদের বেটার, ওকে? সহজ হবে, সবসময় আমরা সহজে করার চেষ্টা করব। নেক্সট, পরের সেন্টেন্স, পরের সেন্টেন্স আমরা কী করতে পারি? দ্য পাওয়ার, পিও পাওয়ার লিখবো না, পাওয়ারফুল দি, POWERFUL, পাওয়ারফুল, দ্য পাওয়ারফুল ডেমন, DEMON, ডেমন মানে কি? প্রত্যেকে কমেন্টস করো। মহিষাসুর, স্পেলিং ইজ ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে লিখবে, মহিষাসুর, মা হি এইচ আই হি, সা ভেঙে ভেঙে করবে, SHA, সা সুর, SURA, আমরা ইংলিশে লেখার সময় মহিষাসুরা লিখি, ওকে? সো আমরা কি লিখলাম? মহিষাসুরার, এটা আমি নিচে করলাম, কিন্তু ভুল যেন না হয়, MAHISHASURA, মহিষাসুরা, ওকে? মহিষাসুরা ওয়াজ কিল্ড, KILLED, কিল্ড বাই হার, বাই হার, কী লিখলাম? দ্য পাওয়ারফুল ডেমন মহিষাসুরা ওয়াজ কিল্ড বাই হার, এর মানে কী হলো? পাওয়ারফুল মানে শক্তিশালী, ডেমন মানে হচ্ছে দৈত্য, মহিষাসুরা, মহিষাসুরা মানে মহিষাসুর, ওকে? তাহলে পাহাড়পুর ডেমন মানে দৈত্য মহিষাসুরকে তিনি বধ করেন, কিল্ড বাই হার মানে তার দ্বারা মারা যায়, ওকে? কিল্ড মানে মারা যাওয়া, তো তার দ্বারা মারা যায়, ওকে? নেক্সট, পরের পয়েন্টে আমরা দেব, পরের পয়েন্ট আমরা কি দিতে পারি? হ্যাঁ, এটা দিতে পারি, দ্য লায়ন, LION, দ্য লায়ন ইজ হার হলি ঠিক আছে, তার মানে দ্য লায়ন ইজ হার হলি ক্যারিয়ার, ক্যারিয়ার মানে হচ্ছে বাহন বোঝানো হয়, ক্যারিয়ার নয় কিন্তু, ক্যারি, ক্যারি মানে হচ্ছে বহন করা, ক্যারিয়ার মানে হচ্ছে বাহন, যাকে আমরা বলতে পারি, তো লাহন হলো তার বাহন, ওকে? হলি বাহন মানে আমরা বলতে পারি পবিত্র বাহন বলতে পারি, ওকে? তাহলে দ্য লায়ন ইজ হার হলি বাহন। নেক্সট, পরের পয়েন্টে আমরা দিতে পারি, পরের পেজে দিই, দেখে নিয়েছো এটা, নেক্সট পেজ উল্টালাম, নেক্সট পরের পয়েন্টে আমরা দেব, উই সেলিব্রেট, CELEBRATE, ওকে? সেলিব্রেট, আশা করি ওয়ার্ডগুলো বুঝতে পারছো তোমরা, যথেষ্ট ছেড়ে ছেড়ে লিখছি আমি, তাহলে উই সেলিব্রেট দ্য আমরা এইভাবে করতে পারি যে উই সেলিব্রেট দ্য দুর্গাপূজা বা পূজা, দ্য পূজা করতে পারি, পূজা ইন হার অনার, HONOUR, HONON আর কি, UR, অনার, অর্থাৎ আমরা পূজাটা মা দুর্গাকে উদ্দেশ্য করেই করি, ঠিক আছে? তাহলে উই সেলিব্রেট, আমরা সেলিব্রেট করি দ্য পূজা, পূজা, এই পূজাটা মানে অনুষ্ঠানটা
ইন হার অনার, তার অনারে, ওকে, অর্থাৎ তাকে উদ্দেশ্য করেই আমরা সম্মান জানিয়ে বা তাকে উদ্দেশ্য করে আমরা করে থাকি এই পুজোটা। ওকে, নেক্সট নেক্সট পরের পয়েন্টে আমরা দিতে পারি দ্য সেলিব্রেশন, সি ই এল ই বি আর এ টি আই ও এন, বি আর এ, এটা আর তারপরে এ, একটু গায়ে গায়ে হলো বুঝে নিও, এটা আর এ সেলিব্রেশন, আমি ছোটো করে লিখে দিই, সি ই এল ই বি আর এ টি আই ও এন, সেলিব্রেশন এটা, ঠিক আছে। তাহলে ওই সরি দ্য সেলিব্রেশন সি ও এন টি আই এন ইউ ই এস কন্টিনিউয়াস ফর ফাইভ ডেজ, দ্য সেলিব্রেশন কন্টিনিউস ফর ফাইভ ডেজ, অর্থাৎ আমরা এর মানে হচ্ছে বলতে পারি যে এই যে উৎসবটা এটা আমরা উদযাপন করি পাঁচ দিন ধরে, ঠিক আছে, কন্টিনিউ পাঁচ দিন ধরে আমরা করে থাকি, দ্য সেলিব্রেশন মানে এই উৎসবটা আমরা পাঁচ দিন ধরে কন্টিনিউ করি বা পালন করি। ওকে, নেক্সট নেক্সট করতে পারি উই গো প্যান্ডেল হপিং ইট আউট ওয়ার নিউ ক্লথস অ্যান্ড হ্যাভ দ্য বেস্ট টাইম অফ দ্য ইয়ার ডিউরিং দিস ফাইভ ডেজ, ফাইভ ডেজ, দেখে নিয়েছো? তাহলে এর মানেটা কী দাঁড়ালো? এই সেন্টেন্সটা একটু বড় হলো, কারণ এই সেন্টেন্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সেন্টেন্স এবং খুব সুন্দর একটা সেন্টেন্স, সেই জন্য এটা বড় রাখলাম আমি। তাহলে আমরা চাইলে এটা বাধও দিয়ে দিতে পারো। কী লিখলাম আমরা? উই গো প্যান্ডেল হপিং ইট আউট ওয়ার নিউ ক্লথস, অর্থাৎ কি আমরা মানে রাখি, আমরা ঠাকুর প্যান্ডেল হপিং মানে উই গো প্যান্ডেল হপিং ইট আউট ওয়ার নিউ ক্লথস, অর্থাৎ আমরা ঠাকুর দেখতে যাই বাইরে খাই, ইট আউট মানে বাইরে খাই, ওকে, ওয়ার নিউ ক্লথস অর্থাৎ নতুন নতুন জামা কাপড় পরি। তারপরে আমরা কী লিখলাম? অ্যান্ড হ্যাভ দ্য বেস্ট টাইম অফ দ্য ইয়ার, ইয়ারের সবচেয়ে বেস্ট মানে সেরা সময় আমরা কাটাই ডিউরিং দিস ফাইভ ডেজ, এই পাঁচ দিন, বছরের সেরা সময় আমরা কাটাই এই পাঁচ দিন, সেই জন্য এই লাইনটা আমরা দিলাম, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমি এটা করে দিলাম, এটা এইভাবে করবে অবশ্যই ভালো মার্কস অ্যাচিভ করতে পারবে। আর সুন্দর করে নিজের মধ্যে ক্রিয়েটিভিটি আনো, ছোটো ছোটো সেন্টেন্স দেখে এই জন্য লিখে লেখো, যাতে ছোটো ছোটো জিনিসগুলো, ধরো তুমি একটা হাউসকে দেখলে সেটা দেখেই পাঁচটা ছটা করে সেন্টেন্স লেখা নিজের থেকে চেষ্টা করো, অনেক ভালো ক্রিয়েটিভিটি শিখে যাবে। এখনের জন্য এটুকু, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, একটু পরে আমি আরেকটা তোমাদের প্যারাগ্রাফ দেবো, প্রত্যেকের নোটিফিকেশান অন রেখো, লাইক শেয়ার করো।